নিজের অস্তিত্বের ঘোষণা, তখন তা শুধু শব্দ নয়, তা হয়ে ওঠে বজ্র নিনাদ। এক কবিতা, আমি সেই নারী, যেখানে উঠে আসে এক নারীর আত্মসম্মান, সংগ্রাম ও জাগরণের কথা। এই আবেগঘন আবৃত্তিটি পরিবেশন করবেন শ্রীমতী শিউলি মুখার্জি, যার কণ্ঠে আমরা শুনব সেই নারীর স্বর যা সাহস যোগায়। এই কবিতার অনুভবকে রঙে, ভঙ্গিমায় ও ছন্দে রূপ দিতে মঞ্চে আসছেন শ্রীমতী স্মিতা বিশ্বাস, যার নৃত্যে ফুটে উঠবে নারীত্বের দীপ্তি ও দুরন্ত গতি। চলুন একসঙ্গে দেখি ও শুনি কথা, কণ্ঠ ও নৃত্যের এক অপূর্ব সম্মেলন। আমি সেই মেয়ে, বাসে ট্রেনের রাস্তায় যাকে আপনি রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখে, আমি সেই মেয়ে। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পায়ে বরকন্দাজ পাঠান আপনি, আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীন হয় আপনার রাজকীয় দাম্পত্য, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোয় মধ্যরাতে, আর ফায়ার প্লেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর, আমি সেই মেয়ে। রাজস্থানের শুকনো উঠোন থেকে পিপাসা জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন 10 মাইল দূরে সরকারি দাঁড়ায়, আর 20 মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাখে ঘরে ফিরলে যাকে আপনি বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে, কিংবা ভিক্টোরিয়ার সবুজে, কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে, যার চোখে আপনি এঁকে দিতে চান ঝুটা স্বপ্নের কাজল, আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে চান শহরের পথে। কোণে দেখা আলোর গধূলিতে একা দাঁড়িয়ে থাকা, আমি সেই মেয়ে। আমি সেই মেয়ে যাকে দেবতারাও ক্ষমা করে না, অহংকার আর শক্তির গন্ধে যার গর্ভে রেখে যান কুমারীর অপমান, আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে ভাসিয়ে দিতে হয় কর্ণকে, আত্মজোকে, আমি সেই মেয়ে। সংসারের অসময় আমি ভরসা, আমার ছাত্র পড়ানোর টাকায় মায়ের ওষুধ কেনা হয়, আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয়। প্রবল বৃষ্টিতে আমার সমস্ত শরীর ভিজতে থাকে, কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি। ছাতার নিচে সুখে বাঁচে সংসার। আপনারা আমার জন্য অনেক করেছে। সাহিত্যে, কাব্যে, শাস্ত্রে, লোকাচারে আমাকে মা বলে পুজো করেছে, প্রকৃতি বলে আদিক্ষেতা করেছে, আর শহরগঞ্জের কানাকলিতে ঠোঁটে রং মাখিয়ে তুমি হাতে দাঁড় করেও দিয়েছে। হ্যাঁ, আমি সেই মেয়ে। একদিন হয়তো একদিন, হয়তো বা অন্য কোনো একদিন আমি আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে হয়ে উঠবো
অসামান্য। দু চোখে জ্বলবে ভীষণ আগুন, কপাল ঠিকরে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি, হাতে ঝলসে উঠবে খড়গ, দুপায়ের নুপুরে বাজবে রণদুন্ধবী, নৃশংস অট্ট হাসিতে ভরে উঠবে আকাশ। দেবতারাও আতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবে, মহামেঘ প্রভাং ঘোরাং মুক্ত কেশী চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতাং। বিভৎস দাবানলের মতো আমি এগোতে থাকবো, আর আমার এগিয়ে যাবার পথের দুপাশে অসংখ্য ছিন্নহীন মুন্ড ছটফট করতে থাকবে। সভ্যতার দেহ, প্রগতির দেহ, উন্নতির দেহ, সমাজের দেহ। হয়তো আমি সেই মেয়ে, হয়তো বা। নমস্কার।